তুরস্কের আন্তালিয়া ভ্রমণ নিয়ে এটা আমার চতুর্থ ভিডিও। আগের পর্বগুলো যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই পর্বের ভিডিওতে থাকছে পাইরেট বোটে করে ভূমধ্য সাগরের ভেসে ভেসে চা খাওয়ার গল্প। পাইরেট বোটে চড়তে হলে যেতে হবে আন্তালিয়া মূল শহরে। যদিও কোনিয়ালটি বিচের দিকেও অসংখ্য বোট রয়েছে, সেখান থেকেও বোট জার্নি করা যায়, কিন্তু আমার মনে হয়েছে ডুডেনের দিকে ওই বোটগুলো আসে না। আন্তালিয়ার মূল শহর বা ওল্ড টাউন থেকে বিশাল বোটে করে এক অথবা দুই ঘন্টার জন্য সমুদ্র ভ্রমণ করা যায়, সেই সাথে ডুডেন জলপ্রপাতও দেখা যায়। বোটগুলো দেখতে পাইরেটস অফ দ্য ক্যারিবিয়ানের বোটের মতো, এমনকি বোটে অনেক মূর্তি রয়েছে পাইরেটসের। এক ঘন্টার জন্য 250 লিরা এবং দুই ঘন্টার জন্য 350 লিরা প্রতিজন দিয়ে এই বোট ট্যুর দেওয়া যায়। এটা একটা মাস্ট ডু অ্যাক্টিভিটি আন্তালিয়ায়। বোটেই চা, খাবার এবং সব ধরনের ড্রিঙ্কস পাওয়া যায়। যদিও দাম এখানে অনেক বেশি পড়বে, তাই আগে থেকেই কিনে রাখলে ভালো। তবে যেহেতু চা আগে থেকে কেনা যায় না, সেহেতু বোট থেকেই কিনতে হবে বেশি টাকা দিয়ে। এই চা খাওয়ার অনুভূতি কিন্তু অসাধারণ ছিল, যদিও ভূমধ্য সাগরীয় বাতাস এসে খুব দ্রুত চা জুড়িয়ে দিয়েছিল। বেশিরভাগ ট্যুরিস্ট এই বোট ট্যুর প্যাকেজ আকারে নেয়, এতে খরচ অনেক বেশি পড়ে। সময়ের উপর নির্ভর করে বোট জার্নির সময় পাহাড়ে সূর্যাস্ত দেখা যায়। আমরা দেখেছিলাম অপূর্ব সেই দৃশ্য। দুই ঘন্টার জন্য বোট ভাড়া নিলে ওরা ডুডেন ওয়াটারফলস অব্দি নিয়ে যায়। সেখানে বেশ কিছুক্ষণ বোট দাঁড় করিয়ে রাখা হয়, যেন যাত্রীরা সবাই খুব ভালোভাবে জলপ্রপাতের অপূর্ব দৃশ্য দেখতে পারে। বোটে করে ঘোরার সময় আন্তালিয়ার সমুদ্র তীরবর্তী শহরটাকে ভালোভাবে চোখে পড়ে। এছাড়াও রয়েছে কিছু কেভ, কোথাও আবার খাড়া পাহাড়, আবার কোথাও ছোট ছোট পাহাড় পানির মধ্যে ডুবে আছে, যেখানে অনেক লোকজন দাঁড়িয়ে মাছ ধরছিল। মোট কথা, আন্তালিয়ার প্রাকৃতিক দৃশ্য মহান স্রষ্টার এক অপূর্ব সৃষ্টি। Yaşarken ölüyüm ben.
kara bulut bağlar. Seni benden alır, canımı yakma. Sonbaharlarda uzun kışlar, bahar yakında. Gelse damı kışla, beni sensiz diye sürgün eden, seni bana bağışla. Derdini yorgunum, sensiz kalarak yalnızla doygunum. Canım yanarak gün gibi yorgunum, yaşarken ölüyüm ben. Derdini yorgunum, sensiz kalarak yalnızla doygunum. Canım yanarak gün gibi yorgunum, yaşarken ölüyüm ben.